এই ফোনটা আমার এলাকার এক ভাইয়ের, তো উনি ফিনান্সিয়াল ভাবে এতটা স্বাবলম্বী না, তারপর হচ্ছে গিয়ে ওনার এই ফোনটা হচ্ছে ওনার এক বস ওনাকে নাকি দিয়ে দিছে। তো উনি বলছে যে এটা একটু প্রবলেম আছে, তুমি সার্ভিসিং করায় নিও, তারপরে তুমি ইউজ করো এটা। পরে উনি আমার কাছে নিয়ে আসছে যে ভাইয়া আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দেন। ওনার সাথে আমার পরিচয় আছে এলাকায়, বাট উনি আমার দোকানটা কোথায় জানতো না। তো উনি কল দেওয়ার পরে আমি অ্যাড্রেসটা দিলাম, দেওয়ার পরে সে আমার দোকানে গেল, যাবার পরে বলতেছে এই ফোনটা আমার বস থেকে নিয়েছি, তো এটা একটু দেখেন কি করে দেওয়া যায়। তো আমি দেখলাম বাটন টাটন কিছুই ছিল না, তো আমি সুন্দর করে এটা খুলে নিলাম, খুলে তারপর হচ্ছে গিয়ে বাটন গুলো নতুন লাগাই দিলাম। ক্যামেরাটা ময়লা ছিল সেটাও ক্লিন করলাম, ক্যামেরা গ্লাস ভাঙা ছিল সেটা সুন্দর করে চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে তারপরে ক্লিন করে সুন্দর করে নতুন একটা ব্যাকশেল লাগাই দিলাম। তো কালো ব্যাকশেল ছিল না মার্কেটে, মোবাইলটা কালো ছিল, তারপর আমি ওনাকে বলে ব্লু কালার ব্যাকশেলটা লাগাই দিলাম তাকে। তো সুন্দর করে ফিনিশিং করে আমি লাগাই ফিটিং করে ক্লিন করে তাকে আমি লাগাই দিচ্ছি, গ্লাস প্রোটেক্টরটাও লাগাই দিচ্ছি, সেটার ভিডিওটা দিতে পারি নাই, সরি। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা এখন একেবারে নতুনের মতো হয়ে গেছে।